নমস্কার। মলয় বন্দ্যোপাধ্যায় ইউটিউব বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে আপনাদের সামনে আবার হাজির হয়েছি স্বাস্থ্য সম্পর্কিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বলে, এবং এই বিষয়টি সাম্প্রতিক সময়ে অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠেছে। কেননা আজকাল প্রায় ঘরে ঘরে বেশিরভাগ মানুষই, সে তিনি বয়স্কই হন, কম বয়স্কই হন বা অল্প বয়স্কই হন, অত্যন্ত বিরক্তিকরভাবে এই রোগে ভুগছেন এবং মুঠো মুঠো কি করছেন, অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন, যার ফলে আরও পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে এবং আরও বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে শরীরে, যেটার জন্য আবার তাকে অন্য চিকিৎসা পদ্ধতি বা অন্য ডাক্তারবাবু শরণাপন্ন হতে হচ্ছে। আজকে যে আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে টক ঢেঁকুর, যাকে ইংরেজিতে বলে সাওয়ার বেলচিং, বুক জ্বালা যাকে বলে হার্ট বার্ন, আর কি জিইআরডি, গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, মুখ দিয়ে টক জল উঠে আসা, মানে আপনি যেটাই খাচ্ছেন সেটাই কি হচ্ছে, যাকে সোজা পরিষ্কারভাবে বলা হয় অম্বল হয়েছে, সেই অম্বল মানে অম্ল ঢেকুর আপনার মুখের মধ্যে দিয়ে উঠে আসছে, যাই খাচ্ছেন সেটাই অম্লে পরিণত হচ্ছে। এর ফলে কি হচ্ছে, আপনি কিছুই খেতে পাচ্ছেন না, ভয়ে কিছু খাচ্ছেন না, আপনি হয়তো অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন মুঠো মুঠো, পিপিআই খাচ্ছেন এবং তাতেও আপনার কোনো কাজ হচ্ছে না। আপনি অত্যন্ত বিষাদগ্রস্ত হয়ে পড়েছেন, আপনার শরীর খারাপ হয়ে যাচ্ছে এবং এই অ্যাসিড রিফ্লাক্সের প্রতিফলন হিসাবে আপনার শরীরে কি হচ্ছে, একটা ক্লান্তির ছাপ পড়ছে, আপনার অত্যন্ত বিরক্তি লাগছে, খিটখিটে হয়ে গেছেন আপনি, এবং আরও পাঁচ রকমের সমস্যা আপনার সামনে দেখা দিচ্ছে। বয়স্কদের মধ্যে দীর্ঘদিন ধরে এই সমস্যায় অনেকেই ভুগে থাকেন। আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব মূলত যে এই সমস্যা কেন হয় এবং কিভাবে কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে এই অসুখ থেকে আমরা নিরাপদভাবে মুক্তি পেতে পারি। তবে এটা যদি আপনাকে খুব বেশি মাত্রায় ভোগায়, তখন আপনাকে একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের স্পেশালিস্টের সঙ্গে দেখা করতে হবে, যিনি পেটের ব্যাপারটা খুব ভালো করে বোঝেন এবং যিনি নিদান দিতে পারবেন আপনার পেটে কোনো সমস্যা তৈরি হয়েছে কিনা বা আপনার শরীরে কোনো রকম গণ্ডগোল আছে কিনা। তবে আপনি প্রাথমিকভাবে এই সমস্যা থেকে অব্যাহতি পেতে এই হোমিওপ্যাথি ওষুধগুলো খেয়ে দেখতে পারেন আপনি কেমন থাকেন। দেখুন, এটা তো মানতেই হবে যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের পাচনতন্ত্রের কার্যকারিতা অনেকটাই কমে যায়। আমাদের লিভার ও গ্যাস্ট্রিক যে সমস্ত গ্রন্থি রয়েছে সেগুলো ঠিকঠাক কাজ করে না, এবং ঠিকঠাক কাজ করে না বলেই কি হয় না, পরিপাক ঠিকমতো হয় না। আর পরিপাক না হলে আপনার তো দেহে কোনো পুষ্টিও হবে না, আর মানে হজম যাকে বলে, হজম না হলে তো ব্যাস বিগড়ে গেল সমস্তটাই। তখন কি হয়, খালি পেটে বুক জ্বালা করে, খাবারের পর টক ঢেকুর ওঠে, গলায় আগুনের মতো জ্বালা পোড়া হয়, পেটে গ্যাস জমে যায় এবং রাত্রে অনেকেই এর জন্যে ঘুমোতে পারেন না। তো এই সমস্যার হাতগুলি থেকে মুক্তি পেতে বেশ কিছু হোমিওপ্যাথি ওষুধ আছে, যেগুলো অসাধারণ বললেও অত্যুক্তি করা হবে না এবং দীর্ঘস্থায়ী সমাধান অবশ্যই দিতে পারে। তবে আর একটা কথা আমি এর প্রসঙ্গে বলে রাখি,
যে যদি বেশি হয়, বেশি সমস্যা হয়, তখন কিন্তু আপনি ডাক্তারি পরামর্শ নিতে কিন্তু দ্বিধা করবেন না, দেরি করবেন না, অবিলম্বে ডাক্তারি পরামর্শ নেবেন। আর হোমিওপ্যাথি ওষুধের কথা এই জন্যে বলতে পারি যে হোমিওপ্যাথি ওষুধগুলো যে মাত্রায় আমি বলবো ওই মাত্রায় যদি আপনি খান তাহলে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে না, আপনি সুস্থ থাকবেন, অন্তত অসুস্থ হয়ে পড়বেন না বা বেকায়দায় পড়ে যাবেন না। বোঝা গেল ব্যাপারটা? তাহলে এবার আপনাদের সামনে আমি সেই হোমিওপ্যাথি ওষুধগুলোর কথা আস্তে আস্তে বলতে থাকি। প্রথমেই যে বলবো সেটি হলো রোবিনিয়া সিউডাসেইকিয়া মাদার টিংচার কিউ ফর্ম। এটা কখন উপকারী? যখন দেখবেন আপনার দিনে বা রাত্রে খালি পেটে বুক জ্বালা করছে, মানে বুক মনে হয় জ্বলে পুড়ে যাচ্ছে, যখন দেখবেন আপনার ঢেঁকুর উঠছে কিন্তু ঢেঁকুরের স্বাদ অত্যন্ত টক, আপনি দেখবেন গলা পর্যন্ত অ্যাসিড, সেটা কি হচ্ছে, রিফ্লাক্স হচ্ছে, মানে উঠে চলে আসছে, এই তিনটে মারাত্মক রকমের সিমটম যখন দেখা দেবে তখন আপনি কি করবেন, রোবিনিয়া মাদার টিনচার 10-15 ফোঁটা অল্প জলে মিশিয়ে 3 বার খাবেন, খাবার ঠিক আধ ঘন্টা আগে। দেখবেন এই রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায় কিনা। এরপরে দ্বিতীয় ওষুধের কথা বলবো, সেটির নাম হচ্ছে কার্বো ভেজিটেবলস 200। এটা কখন উপকারে লাগে? খাওয়ার পর যখন আপনার পেট ভার লাগবে, আপনার শরীর অত্যন্ত দুর্বল, আপনার মুখ ফ্যাকাশে, আপনাকে দেখেই মনে হচ্ছে আপনি খুব অসুস্থ, আপনার বুক পর্যন্ত গ্যাস উঠে আসছে, পেট জ্বালা পোড়া করছে, পেট দমসম মেরে আছে, এরকম সময় আপনি কার্বোভেজ 200 খাবেন, 4টে করে বড়ি খালি পেটে খাবেন, আর খাবেন সপ্তাহে 3 দিন। খালি পেটে খাবেন কিন্তু, এটা বলা রইল। এরপরে আপনি যেটা খাবেন সেটা হলো নাক্স ভূমিকা 200। এটা তাদের পক্ষে উপকারী যারা রাত্রি জেগে কাজ করেন। অনেকেই আছেন না, রাত্রি জাগতে খুব ভালোবাসেন, রাত্রে কাজকর্ম করেন, রাত্রে সিনেমা টিনেমা দেখেন, রাত্রে অনেকক্ষণ কম্পিউটারে কাজ করেন, এইসব মানুষদের জন্য এই ওষুধটা অত্যন্ত উপকারী। যারা অতিরিক্ত চা কফি খান, আর যাদের পেট পরিষ্কার না হওয়ার সমস্যা থাকে, মানে তিনি বারবার টয়লেটে যাচ্ছেন কিন্তু বারবারই মনে হচ্ছে যে না আমার ঠিক মতো টয়লেট হলো না, সারাদিন যেন একটা অস্বস্তি লেগেই থাকে, তো এই সব মানুষদের জন্য নাক্স ভূমিকা 200 অত্যন্ত কার্যকরী। আপনি সপ্তাহে 2 বার খেতেই পারেন, রাত্রে ঘুমানোর ঠিক আগে, শোয়ার আগে আপনি 2 ফোঁটা একটু জল মিশিয়ে খেয়ে নেবেন, দেখবেন অত্যন্ত উপকারে লাগবে। নেট্রামফস 6X, যখন হালকা খাবার সহ্য হচ্ছে না আপনার, হালকা খাবার খেলেও পেট ভার লাগছে, টক ঢেঁকুর তো রয়েছেই, তার সাথে একটা বিচ্ছিরি অস্বস্তি আপনাকে ঘিরে থাকছে সবসময়, লিভারের সমস্যা কারণে অ্যাসিডিটি হচ্ছে, মানে অ্যাসিড আপনার হয়েই যাচ্ছে, অ্যাসিডের হাত থেকে আপনার কোনো মুক্তি নেই, যাই খাচ্ছেন তাই অ্যাসিড হচ্ছে, তাহলে দিনে 3 বার করে 4টে বড়ি খেয়ে নেবেন, আর তার সাথে খাবেন কি, অল্প একটু গরম জল। এটা আপনি রোজ খান, কোনো অসুবিধে কিছু নেই, নেট্রামফস। আর পেটে যদি ব্যথা হয় তাহলে এর সাথে জুড়ে দেবেন ম্যাকফস, ওটাও 6X পোটেন্সি, দুটো একসঙ্গে খেয়ে নেবেন, কোনো অসুবিধে হবে না, পেট ব্যথাও কমবে আর বুক জ্বালাও কমবে। আর কিছু সহজ নিয়ম আছে যেগুলো মেনে চলতে পারলে অত্যন্ত ভালো।
যেমন ঝাল, তেল, মশলাযুক্ত খাবার এগুলো না খাওয়াই ভালো। খাওয়ার পর রাত্রিবেলায় বিশেষত 10 মিনিট যদি একটু হাঁটেন তাহলে খুবই ভালো হয়। আর বিকেল বেলার দিকে চেষ্টা করুন, বা সকালবেলায় যদি ফাঁকা থাকেন, যদি সকালে উঠতে পারেন তাহলে সকালবেলায় একটু প্রাতঃভ্রমণ করতে পারলেও খুব ভালো হয়। ঠান্ডা জল পরিহার করুন। কোল্ড ড্রিঙ্কস একদম খাবেন না, যতই গরম হোক। গরম পড়েছে এখন, অনেকেরই এই ব্যাপারে একটা ফ্যাসিনেশন আছে, কোল্ড ড্রিঙ্কস, বা ঠান্ডা জল খাওয়ার, ফ্রিজের জল খাওয়ার একদমই ভালো জিনিস নয়, এটা খাবেন না। আর একসাথে অনেকটা খেয়ে নেবেন না। কি করবেন, একটু একটু করে খাবেন, অল্প অল্প পোর্শনে খাবেন। তাহলে কি হবে, হজমটা ভালো হবে, আপনি এইসব সমস্যার হাত থেকে মুক্ত থাকবেন। শেষমেশ এই কথাটাই বলতে হয় বন্ধুরা, যে হোমিওপ্যাথি ধীরে কাজ করে ঠিকই, কিন্তু রোগ অনুযায়ী যদি সঠিক ওষুধ দেয়া যায় এবং নিয়ম মেনে সেটা যদি খাওয়া যায়, আর তার সাথে অ্যালাইড যে সমস্ত নিয়ম কানুনগুলো আছে সেগুলো যদি মানা যায়, তাহলে একদম স্থায়ী সমাধান পাওয়া যাবেই। আপনার যদি এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার অভিজ্ঞতা থেকে থাকে, না আমাদের মধ্যে যে ভিউয়ার্সরা রয়েছেন তাদের, তাহলে নিচে কমেন্ট করে জানাবেন, আমি বাধিত হব। এবং আরও অনেকে যারা এই রোগে ভুগছেন তারাও জানতে পারবেন এবং তারা নিজেরাও উপকার পাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর এমন স্বাস্থ্যভিত্তিক আর সচেতনতামূলক ভিডিও পাবার জন্যে আমার এই মলয় বন্দ্যোপাধ্যায় ইউটিউব বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আবার নতুন কোনো পর্বে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন এবং সচেতন